রাঙামাটির কাপ্তাই হ্রদে মাছ ধরার সময় বজ্রপাতে এক জেলের মৃত্যু হয়েছে। আহত হয়েছে আরও ৭ জন। গতরাতে বড়কল উপজেলার কুটকুটিছড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত জেলে সুমন সরকারের বাড়ি সিরাজগঞ্জের কামারখান্দা উপজেলার বড়দুলহাট এলাকায়। তিনি সহ ৮ জেলে রাতে মাছ ধরতে যান হ্রদে। রাত ৯টার দিকে বজ্রপাত শুরু হলে এক পর্যায়ে ঘটনাস্থলে সুমনের মৃত্যু হয়। বাকিদের আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।